ভালোবেসে বারবার আমার কাছে আসবে, আর দূরে গেলে অঝোর নয়নে কাঁদবে। তুমি একদিন আমার মতো কষ্ট পাবে, তুমিও আমার মতো চোখের জল ফেলবে। আর তুমি আমার কথা ভাববে কবে জানো? যেদিন তুমি আমার মতো সত্যি ভালোবাসবে। জানি না এই অবুঝ হৃদয় কার অপেক্ষায় আছে, জানি না এই সরল মনে কার জায়গা হবে। শুধু জানি হৃদয়ের ঘরে যাকে রাখবো সারা জীবন তাকেই ভালোবাসবো। এক বিন্দু জল যদি চোখ দিয়ে পড়ে, সেই জলের ফোঁটা শুধু তোমার কথা বলে। মনের কথা বোঝো না তুমি, মুখে বলি তাই, শত আঘাতের পরেও তোমায় ভালোবেসে যাই। সন্ধ্যার যে সময়টা কেটে যেত তোমার ভালোবাসার ছোঁয়ায়, সেই সময়টা এখন কাটে সিগারেটের ধোঁয়ায়। ভালোবাসার জগতে কিছু প্রাপ্তি যদি থাকে, তার নাম বেদনা। কেউ জীবন থেকে চলে গেলে জীবন থেমে থাকে না, কিন্তু তার রেখে যাওয়া স্মৃতি আর স্বপ্নগুলো জীবনকে বিষণ্ণ করে তোলে। স্তব্ধ রাতগুলো একসময় হাসিতে পূর্ণ থাকতো, আজ নীরবতায় পূর্ণ থাকে। কষ্ট বুকে চেপে একলা থাকে, কান্নার নোনা জল অধরে মাখি। লাভ কি বৃথা মনে কষ্ট চেপে, আয়না ফেরে তুই আমারই বুকে। কেন হঠাৎ তুমি এলে, কেন নয় তবে পুরোটা জুড়ে? আজ পেয়েও হারানো যায় না মানা, বাঁচার মানেটা রয়ে যাবে দূরে। ভেজা ভেজা চোখ আমি রোদ্দুরে শুকাবো, ভালোবাসি তোমারে কি করে তা লুকাবো। ফেলে আসা এক নদীর ধারে খুঁজে বেড়াই আমি তারে, দেয় না দেখা আমায় কভু, তার খেয়াল তুমি রেখো প্রভু। গিরগিটি রং বদলায় আত্মরক্ষার্থে, আর মানুষ রং বদলায় স্বার্থ রক্ষার্থে। ভালোবাসা চিরদিনই বেঁচে থাকে, কখনো কবিতা হয়ে, কখনো গল্প হয়ে, আর কখনো স্মৃতি হয়ে, আবার কখনো কারো জল হয়ে। আজীবন সাজাপ্রাপ্ত দণ্ডপ্রাপ্ত আসামির মতো বড় একা আমি, বড় একা। আমি রাগ করি না, কারণ আমি জানি আমার রাগের মূল্য নেই কারো কাছে। আমার গায়ে নিকোটিনের গন্ধ, আর তোমার গায়ে পরপুরুষের গন্ধ। কাউকে ছেড়ে থাকা খুব কষ্টের, কিন্তু তার চেয়েও বেশি কষ্টের হলো আসবে না যেন তার জন্য অপেক্ষা করা। ভুল করে হলেও যাকে একবার ভালোবেসে ফেলা যায়, শত চেষ্টা করেও তাকে মন থেকে কখনো ঘৃণা করা যায় না। যেখানে স্বপ্ন আমাদের এক করতে পারে না, সেখানে বাস্তবতা তো নির্মম। অভিজ্ঞ তুই আর অনভিজ্ঞ আমি, তাই তো আমাদের এত তফাৎ। এখন আর পুরনো কথাগুলো ভেবে কষ্ট হয় না, হাসি পায় এটা ভেবে সত্যি সত্যি আমি কতটা বোকা ছিলাম, তোর মতো একজনকে ভালোবেসেছিলাম। আমার চোখে জল আর তোমার ঠোঁটে হাসি, তারপরেও আমি তোমাকেই ভালোবাসি। জানি না হারিয়ে গেছো কোন দূর অজানায়, জানি না কি ভুল ছিল আমার ভাবনায়, তাই পেয়েও হারিয়েছি আজ তোমায়। ভালোবাসার মানুষটা কাছে না থাকলেও তার জন্য পাশের সিটটা খালি পড়ে থাকে। তোকে ছাড়া যদি কাটাতে হয় বাকিটা জীবন, আমিও কি আর থাকবো এই পৃথিবীতে তখন? মেঘের দেশে কি এখনো তুমি হারাও আনমনে? কবিতা কি লেখো এখনো আমায় ভেবে? আজ বলবো কি যে তোমায়, তুমি অনেক ভালো থেকো, আমি আমার মতো না হয় প্লিজ নিজের খেয়াল রেখো, অনেক ভালো থেকো। আচ্ছা, কেউ কি জানো সেই দোকানের ঠিকানাটা, যেখানে ভাঙা মন যত্ন সহকারে মেরামত করা হয়? সব কিছু ভাঙলে শব্দ হয়, কিন্তু মন ভাঙলে তার শব্দ হয় না। তাই তো যার মন ভাঙে সেই একমাত্র বোঝে ব্যথাটা কত। কাগজের নৌকাটা না হয় খেলনা, কিন্তু তোমার দেখানো স্বপ্নগুলো কি ফেলনা? দেয়ালে দেয়ালে খেয়ালে খেয়ালে হিসেবে বেহিসাবে তোমাকে খুঁজে আড়ালে আড়ালে। কোথায় হারালে ফিরে তুমি আর আসবে না বুঝি? নেই কোনো কল্পনা আজ তোমায় নিয়ে, নেই কোনো প্রার্থনা আজ তোমায় চেয়ে, নেই কোনো কামনা, তোমায় সাজিয়ে নেই কোনো প্রেরণা। তুমি কোথায় হারিয়ে? তুমি বুঝতে দাওনি কেন আমাকে সাজিয়েছ, যা হৃদয়ে ছায়া হয়েছিলে পাশে, বলো কি করে চলে গেলে আমাকে রেখে? কিছু কিছু কথা বসে আছে ভিজে, মিছি মিছি ব্যথা হয় নিজে নিজে। ঝরে যাওয়া পাতা জুড়ে বসে ডালে, মেঘে মেঘে কথা শোনে সে আড়ালে। ভালোবাসা হলো এমন একটি মায়া, তুমি যত দূরে যাবে ততই কাছে টানবে,
যত ভুলে যাবে ততই মনে পড়বে, আর যতটুকু হাসবে তার থেকে বেশি কাঁদবে। একাকী রাজপথে নিঃসঙ্গ পথ চলা, পথের অন্তরালে তুমি আর তোমার ছায়া নিস্তব্ধ দ্রোহের মায়া জালে। শূন্যতার প্রতিশ্রুতি, তুমি অন্ধকার, চারিদিকে অন্ধকার। প্রেম তুমি বড়ই কঠিন, প্রেমে না পড়লে বোঝাই যায় না। প্রেম তুমি বড়ই কঠিন, প্রেমে না পড়লে জীবনকে অনুভবই করা যায় না। কিছু কষ্ট আছে জমা, এই না মনের ঘরে। কিছুটা জল চোখটা বেয়ে অঝোর ধারে ঝরে। চোখটা মুছে হঠাৎ আবার মিথ্যে করে হাসি, হাসতে হাসতে খুঁজতে থাকি কেন ভালোবাসি। স্তব্ধ রাতগুলো একসময় হাসিতে পূর্ণ থাকতো, আজ নীরবতায় পূর্ণ থাকে। আমি ক্লান্ত, আর ঠিক আসছে না কবিতারা। হঠাৎ মাঝরাত্রিরে জেগে প্রলাপ বকব। তুমি ভালোবাসোনি আমায়, শুধু মিথ্যে বলেছিলে, অথবা আমি ভুল শুনেছিলাম। মানুষ মরে গেলে পচে যায়, বেঁচে থাকলে বদলায়, কারণে অকারণে বদলায়। ভালোবাসার জগতে কিছু প্রাপ্তি যদি থাকে, তার নাম বেদনা। কেউ জীবন থেকে চলে গেলে জীবন থেমে থাকে না, কিন্তু তার রেখে যাওয়া স্মৃতি আর স্বপ্নগুলো জীবনকে বিষণ্ণ করে তোলে। নারীর লজ্জা হচ্ছে লজ্জাবতী গাছের মতো, হাত লাগালেই শেষ, সেটা স্বামীর হাত হোক বা অন্য কোনো পুরুষের। এই হাত লাগা শুধু শারীরিক স্পর্শে না, পুরুষের সঙ্গতায়ও নারীর লজ্জা কেটে যায়। যে মেয়ে যত বেশি পুরুষের সংস্পর্শে যাবে, তার লজ্জা তত কমবে। যেমন চিত্রনায়িকারা বিকিনি পরতেও কিন্তু দ্বিধা করে না, পুরুষের মাঝে থেকেই চক্ষু লজ্জায় উঠে গেছে। কনজারভেটিভ ফ্যামিলির মেয়েকে ওড়না ছাড়া দাঁড়াতে বললেও সে লজ্জায় মরে যাবে। ইদানিং ফেসবুকে এই লজ্জা নিবারণের ভূমিকা পালন করছে। ফেসবুকে বন্ধু বেশি। অতি আধুনিকরা ছেলে বন্ধুদের সঙ্গে কিন্তু পিরিয়ড নিয়েও কথা বলে, ফ্লার্ট করতে গিয়ে শরীর নিয়ে নগ্ন কথা বলে, মাইন্ড করলে বলে জাস্ট কিডিং, টেক ইট ইজি। ইজিলি নিতে নিতে সেই অশালীন বিষয় আর অশালীন লাগে না, লজ্জা শেষ। আবার ফেসবুকে প্রেমিক বেশি। কেউ প্রেমে পড়েছে তো প্রেমিক রোমান্সের ছলে অশ্লীল কথা বলে স্বামীর মতো, এরপর ব্রেকআপ হয়, আবার কারো প্রেমে পড়ে, আবারও চুম্মা চাটি, আরো কত কি করে, আবার ব্রেকআপ। লজ্জা শরমের মাথা খেয়ে মেয়েটা একসময় নির্লজ্জই হয়ে যায়। প্রেম নারীর লজ্জাশীলতাকে গ্রাস করে, পুরুষের সব বিলীন হয়ে যায়। নারীর কাছে পুরুষের উপস্থিতি ইয়াবার মতো, প্রথমে একটা খেলে পিনিক আসে, পরে 20-25টা খেলেও কাজ হয় না, ব্যাস একসময় পুরুষের প্রতি ফিলিংসই কাজ করে না। প্রেমিকের ভালোবাসা তার কাছে পানসে লাগে, একটার পর একটা পুরুষ বদল করে, কিন্তু স্থিরই হতে পারে না। জানাশোনা শেষ হলেই আর ভালো লাগে না, বোরিং লাগে, কারণ ডিফারেন্ট টেস্ট নিতে নিতে ভালোবাসার অনুভূতি শেষ হয়ে যায়। মুরব্বীরা বলতেন বিয়ের পরে মেয়ের লজ্জা কমে, বাচ্চা হবার পরে আরো কমে যায়। তখন বুঝতাম না, ভাবতাম লজ্জা ফোড়ার মতো কিছু, বিয়ের পরেই গলে যায়, টাং ইমোশন। এখন বুঝি আগে মেয়েদের কাছে স্বামী ছিল পুরুষ, তাই বিয়ের পরের কথাই এসেছে। এখন বিয়ে লাগে না ভাই পুরুষের কাছে আসতে, ফেসবুক হলেই চলে। ফেসবুক সেই স্বামীর ভূমিকাই পালন করে। লেখাটি না বুঝলে আরেকবার পড়ুন, তারপরেই মন্তব্য করুন। আর যাদের এই লেখা পড়ে গায়ে লাগবে, লেখাটা বিশেষভাবে কিন্তু তাদের জন্যই। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে তার প্রেমের আসক্তি হবার তৌফিক দান করেন, দিনের সঠিক বুঝ দান করেন।